এই গাড়লগুলোর খাদ্য চাহিদা আপনারা কিভাবে মিটিয়ে থাকেন? কি কৃমির ওষুধ খাওয়াচ্ছেন? কৃমির আপনি অনেকগুলো ওষুধ আছে, তার ভিতরে লিভানিট, এলটিভেট, হ্যাঁ আমি এই দুইটাই ব্যবহার করি। এদের খাবার, এদের চিকিৎসা, এগুলো সবই মেনটেন করছেন। তাহলে গোসল কতদিন পর পর করা? দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, সালামু আলাইকুম। দর্শক বন্ধু, ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি নাটোর লালপুর গৌরীপুর এক গাড়লের খামারে। দর্শক বন্ধু, আজকে আমরা আছি একটি চরের উপরে। এই চরের উপরে একটি সুন্দর গাড়লের খামার তৈরি হয়েছে। তো এই গাড়ল খামারি মালিকের সাথে আজ আমরা কথা বলবো, তিনি কিভাবে এই গাড়লগুলো লালন পালন করছেন, কিভাবে এইগুলো দেখাশোনা করছেন, কেন তিনি এই চরে খামার তৈরি করলেন, আজকে সব কিছু জানবো। দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলুন আমরা সেই ভাইয়ের সাথে কথা বলি। আসুন আপনারা আমার সাথে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। ভাইজান, ঘুরতে ঘুরতে আজকে আপনার খামারে চলে আসলাম। আলহামদুলিল্লাহ। গাড়লগুলো কেমন আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। আপনি কেমন আছেন? আমিও আল্লাহ তাআলার মানে মেহেরবানিতে অনেক ভালো আছি। যাক, আলহামদুলিল্লাহ। তো ভাইজান, এত সুন্দর একটি খামার দেখে তো চোখ জুড়িয়ে যাচ্ছে। এত বিশাল চারণভূমি আপনার ভাই? আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে সরকারেরই একটা চর। এই চরে আমি ভেড়াগুলা চড়াই। আচ্ছা দর্শক বন্ধু, দেখুন আপনারা একটু চারিদিকটা একটু দেখুন। দর্শক বন্ধু দেখুন, বিশাল চারণভূমি। এত চারণভূমিতে এই গাড়লগুলো তো খেয়ে পেট সবসময় লোড থাকে ভাই। আধা ঘন্টা লাগে। তাই? আচ্ছা, তো যাক ভাইজান, আজকে এই গাড়লগুলো এখানে কিভাবে লালন পালন করছেন, এগুলো দেখাশোনা কিভাবে করছেন, আমার দর্শকদের জন্য আমরা আজকে আপনার কাছে জানবো। আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি শুরু করার আগে তো ভাইজান, প্রথমে আমরা আপনার পরিচয়টা জানতে চাই, আমার দর্শকরা বলুন। আমার নাম হচ্ছে আরিফুজ্জামান লাবু। জি। আমি একটা স্কুলের পরিচালক বা হেডমাস্টারের দায়িত্ব পালন করতাম। আচ্ছা। সেটা চুয়াডাঙ্গা আলমডাঙ্গা থানা। আচ্ছা। আর আমার হোম ডিস্ট্রিক্ট চুয়াডাঙ্গা, আলমডাঙ্গাতে বাড়ি, আলমডাঙ্গা পোপারে। আচ্ছা। আর লেখাপড়া করেছি কলকাতা ইউনিভার্সিটি থেকে সরকারি খরচে। আচ্ছা। করোনাকালীন বিভিন্ন, আমার না সারা বাংলাদেশেরই সমস্যা, সারা পৃথিবীর সমস্যা, সেই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমি এই পেশায় চলে আসছি। তো ভাইজান, আপনার বাসা চুয়াডাঙ্গা আলমডাঙ্গায়? আলমডাঙ্গা একটা উপজেলা। আলমডাঙ্গা উপজেলা এবং সিটি কর্পোরেশন। আর এখন আমরা অবস্থান করছি কোথায়? এটা হচ্ছে নাটোর জেলা, গৌরীপুর থানা, পদ্মার চর। ঠিক বলছেন তো? একেবারে। তো আমরা জানলাম যে আপনার বাসা আলমডাঙ্গায়। তা আপনি এখানে কিভাবে খামার তৈরি করলেন? আল্লাহ তাআলা, সেই গল্পটা আমরা একটু জানতে চাই। এখানে আমার এক ভাই আছে, আমি বিগত দিনে হাঁসের খামার ছিল। আচ্ছা। তো সেই ভাইয়েরও হাঁসের খামার ছিল। হ্যাঁ। তো এমনিতে আসলে খামারি তো একটা বন্ধুত্ব থেকেই যায়। জি জি। তারপরে ভাইয়ের এই চরে আমি একদিন বেড়াতে আসি, আসে আমার খুব ভালো লাগে চরটা। আচ্ছা। তো আমার যেহেতু আলমডাঙ্গায় খামার, হ্যাঁ, ওখানে কিছু সমস্যা ছিল। তারপরে আমার ওই সেই সমস্যার কারণে, ঘাসের সমস্যার কারণে পরে আমি এই জায়গাটায় এসে দেখছি যে আমি সুইজারল্যান্ডে চলে আসছি। সুইজারল্যান্ডে? আচ্ছা। হ্যাঁ, সুইজারল্যান্ডে আমি যাই না, কিন্তু মনে হচ্ছে সুইজারল্যান্ডে চলে আসছি। সেরকমই একটা জায়গা দেখে আমার মনে হচ্ছে। দেখেন ঘাস, মানে কি পরিমাণ ঘাস, আর মানে লক্ষ লক্ষ বিঘা জমি, আর এগুলো পরিত্যক্ত, ব্যবহার হচ্ছে না। আচ্ছা, আপনি সেটাকে কাজে লাগাচ্ছেন? আমি এখন দেখা যাচ্ছে পড়ে আছে, আমি তো কাজে লাগাচ্ছি। আমি কাজে লাগাচ্ছি না, পশু পাখিগুলো খাওয়া দাওয়া করছে। আর মানে কি বলবো, আপনি আধা ঘন্টা খাইলে পরেই পেট বোঝা হয়ে যায়। আচ্ছা। তো ভাইজান, তাহলে আমরা সেই গল্পটি এখন শেষ হয়নি, আমার দর্শকরা এখনো জানতে চাই এই পেশায় আসলেন, মানে এখানে কিভাবে আসলেন। তাহলে ওই যে বলছেন খামারিদের সাথে মিল মহাব্বত। হ্যাঁ হ্যাঁ, উনি সেনাবাহিনীতে চাকরি করে। ভাইয়ের কাছে বললাম যে ভাই এই সমস্যা, বলছে যে আপনি চলে আসেন। আচ্ছা। তো উনি আমাকে মোটামুটি ওনার কথাতে আমি চলে আসছি। ও আচ্ছা।
তাহলে আপনার কি আলমডাঙ্গায় আরেকটি খামার হ্যাঁ আছে? ইনশাআল্লাহ আলমডাঙ্গা। তাহলে ওখানেও খামার আছে, এখানেও খামার আছে। জি। তাহলে এই খামারটা এখন দেখাশোনা কে এই করে? খামারটা দেখাশোনা করে এখানে আমার লেবার আছে, লেবার আছে। আর আমি সপ্তাহে 1 দিন অথবা 2 দিন। আচ্ছা, তাহলে যে লেবার দিয়ে এই গাড়লগুলো দেখাশোনা করছেন তারা ঠিকমতো দেখাশোনা করে তো? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কোনো সমস্যা হয় না না? না না না, সমস্যা আচ্ছা নেই। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম। দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানালাম ভাই সেই আলমডাঙ্গা থেকে এই লালপুর পদ্মার চরে কীভাবে গাড়ল খামারটি শুরু করলেন। আচ্ছা, তো ভাইজান এখন আমি আপনার কাছে জানতে চাই যে আমার নতুন কোনো দর্শক বন্ধু এইভাবে খামার কি শুরু করতে পারবে? ইনশাআল্লাহ করতে পারবে, একজন ভালো লোক হইলে পারে হ্যাঁ। সে অবশ্যই করতে পারে, শুধু দেশে না বিদেশ থেকেও করতে পারে যদি সে লোকটা ভালো হয়। আচ্ছা, যাক ভালো লাগলো। ভাইজান এখন আমি আপনার কাছে জানতে চাই যে এই গাড়লগুলোর খাদ্য চাহিদা আপনারা কিভাবে মিটিয়ে থাকেন? আমি আপনাকে প্রথমেই বলেছি যে আসলে আমি সুইজারল্যান্ডে আছি। তার আচ্ছা। মানে সুইজারল্যান্ড বলছি কিসের জন্য? হ্যাঁ ডেনমার্ক, সুইজারল্যান্ড হ্যাঁ। এগুলা তো আপনার হচ্ছে সবুজ সবুজ দেশ, মানে ঘাসের তাদের অভাব নাই। জি জি জি। তো আমার আসলে খাবার তো কিছু লাগে না। এই যে চারণভূমি দেখছি এখান থেকেই সব সব কমপ্লিট, সব এভরিথিং আধা ঘন্টায় কমপ্লিট। আধা ঘন্টায় কমপ্লিট। দেখা যাচ্ছে যদি 6টায় সন্ধ্যা লাগে, 5টায় ছেড়ে দিলে পরে 6টার ভিতরে 1 ঘন্টার ভিতরে খাইয়ে পেট লোড। লোড হয়ে যাবে। আচ্ছা আর সকালবেলা দেখা যাচ্ছে যে আপনার 10টা 9টার দিকে 10টা 11টা 2 ঘন্টা রাখলে পরে হয়ে যায়। আচ্ছা, তো ভাইজান আরেকটু জানতে চাচ্ছি এর চিকিৎসাটা আপনারা কিভাবে পরিচালনা করছেন? চিকিৎসা বলতে এখন এর চিকিৎসার ভিতরে কৃমির ডোজ 2 মাস পর পর কৃমির ডোজ করা হয়। আচ্ছা, 2 মাস যেহেতু পর পর। এখানে কাঁচা ঘাস প্রচুর, আচ্ছা, এই কাঁচা ঘাস খেলে পারে এদের কৃমির আক্রান্ত বেশি হয়। বেশি হয় তাই না? এই জন্য অনেকে 3 মাস করে, তবে আমি বলি যে 2 মাসের ভিতরে কৃমির ডোজটা করলে পারে ভালো। ভালো হয়। 2 মাস এই ঘাসগুলো তো শুকনা, জি কিন্তু মাটিটা ভেজা মাটি ভেজা। এটা আচ্ছা। চর তো বালি মাটি, তো আপনার এই মাটিটা এইরকমই থাকে। থাকে। হ্যাঁ। তাহলে 2 মাস পর পর 2 মাস কৃমির করলে ওষুধ। পরে ভালো হয়। আচ্ছা, কি কৃমির ওষুধ খাওয়াচ্ছেন? কৃমির আপনি অনেকগুলো ওষুধ আছে, হ্যাঁ। তার ভিতরে লিভানিট, এলটিভেট, হ্যাঁ, হ্যাঁ আমি এই দুইটাই ব্যবহার করি। লিভানিটটা খুব ভালো। লিভানিটটা খুব ভালো। আচ্ছা, তো কয় ভাগে খাওয়ান বড়গুলো? লিভানিটটা 3 ভাগে। 3 ভাগে। আসলে 3 ভাগ বলতে আপনার প্রাণীর ওয়েট অনুযায়ী ওষুধটা দেওয়া সবচেয়ে ভালো। ভালো। আচ্ছা, এদের কলিজা কৃমির চিকিৎসা করে? কলিজার কৃমি বছরে 2 বার করা হয়। হ্যাঁ। তবে আপনার আমরা 2 বারই দিই। লিভানিট দিই, দেখা যাচ্ছে যে আপনার 2 মাস পরে হইলে পর আসলে বছরে 6 বার হয়ে যায়। তো ওইভাবে তো না, ওর একটা হিসাব আছে। আচ্ছা আচ্ছা, সেই হিসাব অনুযায়ী দেখা যাচ্ছে একবার কলিজা কৃমি করলাম, তারপরে দেখা যাচ্ছে লিভানিট দিলাম, মানে ওই যে কৃমির মুখে খাওয়ার একটা ইনজেকশন। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তারপরে আবার আপনার পিপিআর আছে। আর এদের ভার্মিক করেন? হ্যাঁ। আচ্ছা, আর এই এদের লিভার টনিক খাওয়ান? লিভার টনিক ওই আপনি কৃমি করার পরে লিভার টনিকটা দিলে পরে ভালো হয়। ভালো হয়। আচ্ছা, এদের যেদিন কৃমির ওষুধ খাওয়ান সেদিন কি এদের সাথে সাথে গোসল করিয়ে দেন? কৃমির ডোজ করানোর পরে দেখা যাচ্ছে আসলে এটাও নির্ভর করে ওয়েদারের উপরে। আচ্ছা। আবহাওয়া যদি ঠান্ডা থাকে হ্যাঁ, তাহলে পরে দেখা যাচ্ছে আবহাওয়াটা খুব ঠান্ডা বা বৃষ্টি হয়ে গেল, ওই দিনকে দেখা যাচ্ছে যে আমাদের মানে আপনি 2-10 দিন এদিক ওদিক হলে কিন্তু খুব সমস্যা হয় না। যে আমি হয়তো 2 মাসে 60 দিনেই করবো এমন কোনো কথা নেই, হয়তো 70 দিনও হয়ে যেতে পারে। আবার দেখা যাচ্ছে 5 দিন এদিকেও চলে আসতে পারে। আমার আবহাওয়ার সঙ্গে এর হচ্ছে কৃমির ডোজটা নির্ভর করে বেশি। তো আমি অনেক খামারের কাছে শুনেছি যে কৃমির ঔষধ খাওয়ানোর সাথে সাথে গোসল করে দিলে পরে অবশ্যই সেটা সবচেয়ে উত্তম। আচ্ছা ভাইজান, আর একটু জানতে চাচ্ছি আপনার এখানে মোট কয়টা জাতের গাড়ল লাল? আমার এখানে আছে 4টা। 4টা? কি কি? দেশি আছে, হ্যাঁ, ক্রস আছে, হাই ক্রস আছে, আচ্ছা, অরিজিনাল আছে। তাই? হ্যাঁ। তো এই দেশি ভেড়া রাখার আবার কি দরকার? দেশি ভেড়া রাখার বলতে কি আসলে বাপ দাদার ঐতিহ্য একটা কথা বলে না, যে দেশি দিয়ে আসলে একটা লোক নিতে আসলে পারে সে বলে যে এইটা অরিজিনাল বা এইটা দেশি বা এইটা, আসলে তাকে দেখানোর জন্য কম্পেয়ার করার জন্য আমার মালটা রাখতে হয়। ও আচ্ছা আচ্ছা। 4টে হলে দেখানো যায় যে এইটি হচ্ছে দেশি, যেমন এই যে এইগুলা দেশি, যার লেজ এত টুকটুক। দর্শক বন্ধুরা, এইগুলা দেশি? এইগুলা দেশি। ও কিন্তু ওটা দেশি না, ওটা হচ্ছে ক্রস না, ওটা হচ্ছে হাই ক্রস। হাই ক্রস, এই লেজ বড়। হ্যাঁ, ওটা হচ্ছে হাই ক্রস। আর যেগুলো লেজ ছোট সেগুলো হলো দেশি। এই যে এগুলো সব দেশি। এখানে যে কয়টা আছে সব দেশি। ও আচ্ছা আচ্ছা, দেশি। এই যে এগুলো সব দেশি, এই যে এগুলো সব দেশি। অর্থাৎ দেশি হলে পর আপনি লেজ 1 ইঞ্চি মতন বা 1.5 ইঞ্চি আসবে। দর্শক বন্ধুরা, এটা দেখুন, এই যে এগুলা কি জাতের ভাই? এইগুলো হচ্ছে হাই ক্রস। হাই ক্রস, এটা হাই ক্রস। আর এটাও হাই ক্রস। এটা অরিজিনাল মানে 90%।
তাহলে আমরা অরিজিনাল দেখছি, হাই ক্রস দেখছি, দেশি দেখালাম আমার দর্শকদেরকে। তাহলে মোটামুটি এটা এটা হচ্ছে এটা হলো ক্রস, যেমন বলছেন না, এটা হাই ক্রস এবং ক্রসের মাঝামাঝি। আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনার ওই হাঁটুর উপরে লেস চলে গেলে পরে ওইটা আমরা হচ্ছে ক্রস বা হাই ক্রস বলা হয়, আর হাঁটুর নিচে নেমে গেলে পরে ওইটা হাই ক্রস বলা হয়। এটা হচ্ছে অরিজিনাল বাচ্চা। এই যে এটা অরিজিনাল বললে আমরা 90% বলি, একদম অরিজিনাল বলা হয় না, 90% বলা হয়। এই যে একটা আসছে, এই যে এটা পেটে বাচ্চা আছে, প্রথম প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, যাক মোটামুটি জাত সম্পর্কে জানলাম। তো অরিজিনালগুলো কয়টা করে বাচ্চা দেয়? অরিজিনালগুলো আপনার একটা বাচ্চা আসে, আর হাই ক্রসগুলো আর 80% দুইটা আসে, আর 20% একটা আসে। আর ক্রসগুলো কয়টা করে? ক্রসগুলোর আপনার ওই 80% দুইটা আসে। আচ্ছা, আর এই দেশি ভেড়া কয়টা? দেশিগুলোর মোটামুটি আপনার 95% দুইটা আসে। আচ্ছা, বলে একটা আসে না, তিনটা আসবে আপনার মোটামুটি 50% তিনটা আসবে। তাই মানে 100 থাকলে 50টা তিনটা আসবে। তো ওই আপনি দেশি যে বাচ্চাগুলো বলছেন, ওই বাচ্চাগুলো কেমন দামে বেচে কেনা? দেশি বাচ্চাগুলো বলতে কি আসলে দেশি বাচ্চার রেট কম। কত? 1500 টাকা। তাই? 1500 টাকা বা 2000 টাকা রাখতে হয়। ও আচ্ছা আচ্ছা, শখের বসে দর্শকের চাহিদা অনুযায়ী। মানে বাসায় আত্মীয় স্বজন আসলে পরে একজন একটা পোল্ট্রি মুরগি কিনতে যায়, আর আমরা এটা জবাই করে দিই। আচ্ছা আচ্ছা, তো ভাইজান যাক মোটামুটি ভালোই লাগছে যে এই পদ্মার চরে এত সুন্দর একটি গাড়ল খামার তৈরি করছেন। তাহলে এখানে মোটামুটি ওই 4টা জাতের গাড়ল আছে, এদের খাবার, এদের চিকিৎসা, এগুলো সবই মেনটেন করছেন। তাহলে গোসল কতদিন পর পর করান? গোসল করানো বলতে আপনার হচ্ছে 2 দিন পর পর, যেহেতু আমাদের চর এলাকা তো নামাই দিলে পর হয়ে যায়। এখন এই মাঝখানে আপনার 2-10 দিন গোসল করানো হয় না, এই কারণে একটু নোংরা হয়ে আছে। আচ্ছা আচ্ছা, আর লোম কতদিন পর পর কাটেন? বছরে 2 বার কাটা হয়। বছরে 2 বার কাটেন? আচ্ছা, মোটামুটি আপনার কিছুদিন ভিতরে কাটা হবে, শীত আসছে তো, শীতের আগেই কেটে দেওয়া হবে। ও আচ্ছা, তো যাক মোটামুটি ভালোই লাগছে। তাহলে রাখাল দিয়ে এগুলো দেখাশোনা করছেন, তাহলে আপনি প্রত্যেক সপ্তাহে এসে দেখে যান ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে মোটামুটি খামারের বয়স যা 9 মাস বললাম। 9 মাস, আচ্ছা আচ্ছা, যাক ভালো লাগছে। তো ভাইজান আমার দর্শক বন্ধুরা, এই যে নাটোর, রাজশাহী, বগুড়া, এদিকে কুষ্টিয়া, ঈশ্বরদী, এই অঞ্চলের পাবনা, আমার দর্শক বন্ধুরা যদি আপনার কাছ থেকে এই গাড়লগুলো নিতে চায়, তারা লালন পালন করতে চায়, তারা আপনার কাছ থেকে যদি পরামর্শ নিতে চায়, সেক্ষেত্রে দেওয়া যাবে কিনা? ইনশাআল্লাহ অবশ্যই পরামর্শ দেওয়া যাবে। আমরা তো যেহেতু শিক্ষকতা পেশায় আছি, আমাদের কাজই হচ্ছে মানে পরামর্শ দেওয়া। আচ্ছা, এবং সুপরামর্শ। তাহলে আমার দর্শক বন্ধুরা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে? আমার সঙ্গে যোগাযোগ করতে হলে পরে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবে। আচ্ছা, যদি মনে করে সরাসরি আসবো, তাহলে পরে আপনার ঈশ্বরদী নেমে ওখান থেকে ইয়েতে আসতে পারবে, অটো বা সিএনজিতে আসতে পারবে। নাটোর গৌরীপুর বললে পরেই নামাই দেবে। আচ্ছা, গৌরীপুর স্কুলের ওখানে আসে যদি বলা যায় যে গৌরীপুর চরে যাব, তাইলে পরে আপনি আমাকে পাওয়া যাবে। আচ্ছা, আর মোবাইলে কন্ট্যাক্ট করে আসা সবচেয়ে ভালো, যেহেতু আমি আলমডাঙ্গাতে থাকি। আর আলমডাঙ্গা আসলে পরে আলমডাঙ্গাতেও আসতে পারে, মানে আমাকে আলমডাঙ্গাও পাওয়া যাবে, এখানেও পাওয়া যাবে। তো ফোন করে লোকেশনটা জানলে পরে আমার দর্শকদেরকে সরাসরি ফোন নাম্বারটি দিয়ে দিন। আমার নাম্বার হচ্ছে 019-019-88416181। আচ্ছা আচ্ছা, যাক ভালো লাগলো। আচ্ছা আচ্ছা, যাক ভালো লাগলো। আমার দর্শক বন্ধুরা নাম্বারটি পেয়ে যদি যোগাযোগ করতে চায়, তাহলে আপনি তাদের সাথে যোগাযোগ করবেন, পরামর্শ দেবেন। আচ্ছা, যাক ভালো লাগলো। তো ভাইজান, আমরা এই ভিডিওতে আমার দর্শক বন্ধুদেরকে জানালাম যে কিভাবে আপনি এই গাড়লগুলো লালন পালন করছেন। তো এর পরবর্তী আমি একটা ভিডিওতে আমি যেতে চাচ্ছি, পর্ব তুলতে যাচ্ছি, যাতে আমার দর্শক বন্ধুরা আপনার এই গাড়লগুলো মূল্য সম্পর্কে জানতে চায়, কেমন দামে এই গাড়লগুলো আপনি সেল করছেন, উৎপাদন করছেন। সেল তো করতে হবে, এত মাল তো খামারে রাখা না, এটা তো অবশ্যই উদ্যোক্তা, মানে মাংসের চাহিদা পূরণ করতে হবে আমার। তারপরে সেই পর্বে আমরা খামারি বাড়ুক, বেকার সংখ্যা কমুক। তার জন্য আমরা আরেকটু সহযোগিতা আপনার কাছে কামনা করছি। তো এই ভিডিওটি আমরা বেশি দীর্ঘায়িত করতে চাচ্ছি না, এখানেই শেষ করে দিতে চাচ্ছি। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে লাবু মাস্টার এই পদ্মার চরে যে গাড়লের খামারটি তৈরি করেছেন, তিনি কিভাবে এগুলো দেখাশোনা করছেন, কিভাবে এদের লালন পালন করছেন। তিনি এই খামারটি কতদিন আগে শুরু করেছেন,
কতগুলো গাড়ল আছে, কি কি জাতের গাড়ল আছে, সব কিছু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। তো এর পরবর্তী পর্বে আমি এই গাড়লগুলো কেমন দামে বেচা কিনা হচ্ছে সেটা জানাবো। তো পরের পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই পর্বটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।